অসকলেশন বলে। এবং ইনস্ট্রাকশনটা একটু সুন্দর হবে। ইনস্ট্রাকশন বলতে হবে আপনি জোরে জোরে শ্বাস নেন। আপনি জোরে জোরে শ্বাস নেন, রুগীর একটু হাত দিলেন, সমস্যা নেই। তুমি কী করেছো? জোরে শ্বাস নেন তো, জোরে। এখানে একটা দেখছি না, এখানে একটা দেখছি, দেখছি একটা দেখছি, এখানে একটা দেখছি, এখানে একটা, দুইটা, এখানে দুইটা দেখছি, একটা ইন্টারেস্টটা দিয়ে জন্য দুইটা দেখি, আর এদিকে আর দুইটা দেখছি, শেষ করতে থাকে। এখানে একটা, এখানে একটা, দুই, এদের দুই, টোটাল 6টা বাজে। ঠিক আছে, এখান থেকে বের হবো, এই সোজা আসবো, এই সোজা শেষ। এবার বলবো এক এক, কখনো আর এক এক বলতে হবে অন অন অন। এবার আমি এটা যখন লাগাবো তখন 3 3 বলবো, হ্যাঁ বলে 3 3 দুইবার বলবেন, 3 3 3 3 একটা বড় হ্যাঁ, আর দেওয়ার সাথে সাথে বলবো 3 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 3। ঠিক আছে, কাকে বলবো, কাকে বলবো আমার দিকে ফিরেন। এবারও দেখুন, সিম্পল এক কথা, লিঙ্গর আছে কিনা সিম্পল এক কথা, যার তোমার লিঙ্গর আছে কিনা এক কথা, এই কটাটা পাটা এই সময় একটা ভালো কাজ করেছে যে এই সময় বরফ থাকে না। ঠিক আছে, ধন্যবাদ। আমার সাড়ে কিছু লাগছে লাগছে আমি সব করি 3 মিনিট স্যার। সব করেছি। শর্ট কেস মানে অলওয়েজ দুটা শর্ট, একদম সবসময় মনে রাখতে হবে। শর্ট কেস মানে আমার শর্ট করে করতে হবে। তাহলে এই রোগীটা যদি বলতো যে এক্সামিন দ্য চেস্ট ফ্রম ব্যাক, আগে যেমন, তাহলে তুমি কীভাবে 4 মিনিটে শেষ করতে এগুলি বলো? সেই ইন্সপেকশনে তুমি রেসপন্সিবিলিটি, তারপরে এই ইন্সপেকশনের পরে পালপেশনে তুমি যদি তার লোকাল ফ্যামিলিটাস রেসপন্সিবিলিটি দেখতে যাও, হ্যাঁ পালপেশন অস্কালেশন, তোমার এটি 10 মিনিট তোমার শেষে। সুতরাং আরও শর্ট এখন বলতে হবে, এই যদি আমি বলি যেখানে অ্যাডেড সাউন্ড পালসের অন টাইম, সেখানে তুমি অল্টারেশন অফ দ্য কাপ করতে হবে। বুঝলেন স্যার, অলসো আই হ্যাভ নো ফাউন্ড কোর্স অফ ফাইন। তারপরে তুমি যে দেখছো তাহলে কাশি দিও না, হ্যাঁ তো এমন আছে যে কলকাইগুলো ব্লক হয়ে আছে, কাশি দেওয়ার পর ঠিক আছে, তারপরে ফের হতে পারে না, হতে পারে না। তোমার ব্যাপারটা একটু হবে, হ্যাঁ তোমার অঙ্কায় যে কিছু না থাকে, অস্কালটেশনের পার্ট আছে, তোমার অ্যাডেড সাউন্ড দেখতে হলে কাশি দিয়ে দেবে, কিছু না হয়ে যাবে। স্যার এইটা কখন দেখবো, মানে কাশি দিয়ে নিচের দিকে যাওয়ার পরে? সাধারণত যে কোনো অ্যাডেড সাউন্ড তো তুমি বেজেই পাও, কারণ তুমি কনসুলেটর মানে অ্যাফেক্সে, সেখানেও তো তুমি পাইতে পারো তোমার সব জায়গায়। যেহেতু তুমি খুব বেশি পাস না, তোমার মানে এক্সামিনার দেখতে পারে যে না তোমার এটা মাথায় আছে, ও যেটা বললো যে নাই, হ্যাঁ আসলে খুব বেশি নাই, তাহলে এটা যাদের এক্সামিনেশন দেখতে পারে যে তার মাথায় আছে। স্যার ও শুধু তো রং কাছে সেই জন্য আর কাশি দিতে বলে খুব কথা, এই কথা ব্যাখ্যাতে এতগুলো ফোন ধরে তাই বলে কিছু না পর্যন্ত ভালো
আর দেখো কি সুন্দর ছোট্ট করে 30 সেকেন্ড 40 সেকেন্ডের ভিতরে আমি আর রিলেভেন্ট এর সাথে তুমি একটি আমি নিয়ে কি দাও সাইনোসিস আমি দেখে দেখো ক্লাবিং আছে কিনা হাতটা দেখো তুমি যে ক্লাবিং কি করতেছে যে ওয়েল ওরিয়েন্টেড একদম ওয়েল ওরিয়েন্টেড তোমাকে একেবারে সুন্দর বলে দিচ্ছে সেগুলো ক্লাবিং কি করতে আছে এর ভিতরে তো ব্রাউজিং থাকতো তো কনফ্লিক্ট থাকতো তাহলে তো তোমার ক্লাবিং তোমার দেখতে তাল হয়েছে এগুলো দেখতে পারতো সাইনোসিস এগুলো দেখতে সুতরাং এগুলো শর্টকাট করতে কি চায় এক্সাম এটা তুই আন্ডার গ্রাজুয়েট লেভেল কি এক্সামিনার কি চায় তোমার জানতে হবে তাহলে যদি বলি এক্সামিনেশন অসকলটেশন of chest from back of this patient event there is a vesicular breath sound with prolonged expiration all over the lung field in both sides and vocal resonance is normal in all area there are some polyphonic bronchi also polyphonic bronchi with few fine crepitation present all over the lung more in both basal part which does not alter after coughing. There is no other added sound like pleural gap. Then one relevant patient is dependent readiness present mildly anemic, cannular pneumonia left hand, pulse is normal, there is no clubbing, cyanosis and lymphadenopathy temperature normal. আমি এই কথা কোনটা কুটি দেওয়ার সাথে তা করে দিলে টেম্পারেচারের কথাটা কেন বলবো তাহলে আমার ডায়াগনোসিস বুঝতে হবে তোমার এইখানে কেন দেখো আমি অ্যাড করে আছি সাম ফ্লুর প্লেস বলে আছি না এই রোগীকে আমি অ্যাজমা হিসেবে প্রেজেন্ট করব তাহলে আমার কিছু ক্রিমিটেশন আমার বানায় আসতে হ্যাঁ তারপরে কেন যদিও না পাও তুমি ডায়াগনোসিস কী বলবো স্যার আই হ্যাভ টু ডিফারেন্সিয়াল তাই বলতো আন্ডার সব ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ উইথ ইনফেক্টিভ এক্সাজারবেশন বা অ্যাকুট এক্সাজারবেশন বলতে হবে আর কিছু স্যার মেবি আর করতে যদি বলতে চান তাহলে বলতে হবে স্যার তুমি দেখো কাছাকাছি তুমি যদি কিছু ফাইন না বলে আসো তাহলে সিওগুলি বলতে পারবো এটাও ঠিক করতে হবে এই এক্সামিনেশনের ভিতরে কোনটা কী বলবো এবং কোনটা কী বলবো এটা হচ্ছে স্যার তুমি রঙ্কাই পাই স্যার মনে হচ্ছে স্যার জানো ওই সারা তো জানো যখন এখন কনফিডেন্সের সাথে বলবো জানো আর কিছু বলবো এটা হচ্ছে শর্ট এইটার শর্ট